হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই আমার বন্ধুরা সুইট সুইট বন্ধুরা ভালো আছে এবং সুস্থ আছে। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার প্রায় এক সপ্তাহ আগে এসেছিলো। তো রিকোয়েস্ট তো ভেবেছিলাম করবো না, কিন্তু ভাবলাম যে সব বন্ধুরাই করছে, তো চলো আমিও কেন বাদ যাই, আমিও চেষ্টা করি। কিন্তু আমার নাকে এত সর্দি হয়েছে, আমি পারবো কিনা আমি জানি না। তো কি হবে দেখা যাক, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আর কার কী চ্যালেঞ্জ আছে, মানে আর কার কী রকমের ভিডিও পছন্দ, তো আমাকে প্লিজ কমেন্টে বলো। আর পুরোটাই আশা করছি তোমরা দেখবে, কারণ আমিও সবার ভিডিওই ফুল ওয়াচ করি। আর যারা আমার করে বিশেষ করে, আর যারা মানে একদিনও আসে না, শুধু হাই হ্যালো করে চলে যায়, তো তাদের ভিডিও কি করবো বলো, মানে ওয়াচ করতে গিয়ে এত ভালো লাগে, ফুল ওয়াচই হয়ে যায় বলতে গেলে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। তো আমি দেখো একটা বাডস নিয়ে নিয়েছি কানে দেওয়ার, ঠিক আছে। এইটা নাকে সুড়সুড়ি দেবো, আমাকে স্নিজিং দিয়েছে নাক দিয়ে সর্দি ঝরার জন্য, কিন্তু আমি পারবো কি না আমি জানি না। তো এটা হাঁচি কটা আমি দিতে পারি, কিন্তু নাকের মধ্যে পড়ে গেলাম, নাকের মধ্যে একদম সর্দি পুরো মানে একদম ভর্তি হয়ে আছে, জানি না কতটা কি পারবো দিতে। তো চলো রুমালও নিয়ে নিয়েছি, রুমালে যদি না হয় একটা বড় সড়ো ওড়না নিয়েছি। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো চলো স্টার্ট করি, দেখি সুড়সুড়ি দিই। আমার এমনিতে না একবার হাঁচি হলে মোটামুটি থামতে চায় না, কিন্তু এখন সর্দি হয়েছে তো ওটাই। চলো হচ্ছে না, সর্দি আছে তো ওই জন্য। হাঁচি বেরোচ্ছে না, মানে সর্দি পুরো মুখে চলে এসেছিলো, এটা বাদ দিয়ে দিচ্ছি, এটা পুরো ভিজে গেছে কিন্তু হচ্ছে না। তো দেখি চলো আরেকবার ট্রাই করি। আচ্ছা একটা অনেক কষ্ট হয়েছে, দেখ এটাই কি হবে কি না। চলো দেখি। শুধু কাশি হয়ে যাচ্ছে। মানে সর্দি তিনটে চারটে
হলো বন্ধুরা, আমি গুনিনি। নাকে এমনি থেকেই তো সর্দি হয়ে আছে, আর একটা কাটিয়ে নিতে হবে। এই যে চলে আসলাম, এই দুটো বাদ, এই দুটোতে হচ্ছে না ঠিক মতো। চলো কাগজ দিয়ে ট্রাই করি। আমার না মানে যদি বিছানা একটু ধুলো ঝাড়ি, তাতেও আমার এমন হাঁচি শুরু হয়ে যায়, একটু ধুলো অ্যালার্জি হলে এত। এখন না সর্দি হয়েছে বলে আর হাঁচিটা হচ্ছে। সর্দিগুলো বেরিয়ে এসেছে। এখন সর্দি চ্যালেঞ্জটা আমি করছি না, মানে স্নিজিং নাক দিয়ে সর্দি বেরোলে বুঝতে পারছো তো, পুরো মোটা মোটা বেরোবে। চলো আর কটা দিতে পারি। কটা হচ্ছে আমি কিন্তু গড়িনি, আসলে আমার তো হচ্ছিলই না, বুঝতে পারছো। আর হবে না বন্ধুরা।